হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন কন্টেন্ট ক্রিয়েটে আসছেন তাদের কিন্তু সর্বপ্রথম যে বিষয়টি প্রয়োজন হয় সেটি হচ্ছে একটি ক্যামেরা, সেই সাথে আরও একটি মাইক্রোফোনের কিন্তু প্রয়োজন হয়। আমি এই মুহূর্তে যে মাইক্রোফোনটি ব্যবহার করছি সেই মাইক্রোফোনটির নাম হচ্ছে বয়াবাই M1 এবং আমি গতকালকে একটি মাইক্রোফোন কিনেছি, সেই মাইক্রোফোনটির নাম হচ্ছে K8 মাইক্রোফোন। আজকের ভিডিওতে K8 যে মাইক্রোফোনটি রয়েছে সেই মাইক্রোফোনটির আনবক্স করব এবং এই মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কেমন সেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। সো বন্ধুরা, ভিডিও জুড়ে আমি থাকছি মেহেদি হাসান, আপনারা দেখছেন জিরো কনসেপশন। সো লেটস গেট স্টার্টেড। সো গাইস, প্রথমেই এই মাইক্রোফোনটির ঝটাপট আনবক্স করে নেওয়া যাক। প্রথমে আপনারা এরকম একটি বক্স পেয়ে যাবেন। সেই বক্সটি থেকে যদি আপনারা এভাবে টান দেন তাহলে এটি খুলে যাবে। তো খুলে যাওয়ার পরে এখানে নর্মালি আপনারা একটি মাইক্রোফোন এখানে দেখতে পাবেন, সেই সাথে মাইক্রোফোনের সাথে আপনারা এখানে একটি চিপ দেখতে পাবেন, যে চিপটি দ্বারা আপনারা এই মাইক্রোফোনটিকে ফোনের সাথে খুব সহজেই কানেক্ট করে নিতে পারবেন। সেই সাথে এই মাইক্রোফোনটিকে চার্জ করার জন্য আপনারা এই মাইক্রোফোনের বক্সে একটি চার্জার পেয়ে যাবেন। চার্জার বলতে এখানে একটি কেবল থাকবে। এই কেবলটি আপনারা আপনাদের চার্জার অ্যাডাপ্টারের সাথে লাগিয়ে খুব সহজেই আপনারা কিন্তু আপনার মাইক্রোফোনটি চার্জ করে নিতে পারবেন। গাইস, এই মাইক্রোফোনটির বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে পুরোটা একদম প্লাস্টিকের ছড়াছড়ি এবং এটি যে প্রাইস রেঞ্জে কিনেছি সেখানে কিন্তু প্লাস্টিক থাকাটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এবং এই মাইক্রোফোনটির পোর্টস অ্যান্ড বাটনের কথা বলতে গেলে মাইক্রোফোনটির ফ্রন্ট প্যানেলে পেয়ে যাবেন একটি পাওয়ার বাটন এবং এই পাওয়ার বাটনটি আপনারা যখন একটু চেপে ধরে থাকবেন তখন কিন্তু এই পাওয়ার বাটনটি দ্বারা অন করা যাবে মাইক্রোফোনটিকে। এবং সেই সাথে এই মাইক্রোফোনের সাইডে পেয়ে যাবেন একটি টাইপ সি পোর্ট, যেটি দ্বারা খুব সহজেই আপনারা এই মাইক্রোফোনটিকে চার্জ করতে পারবেন। এই মাইক্রোফোনটি 3 থেকে 4 ঘন্টার মতো বা সর্বোচ্চ 5 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ কিন্তু দিতে পারে। সো গাইস, এখন আমরা দেখে নেব এই মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কেমন বা এই মাইক্রোফোনটি কেমন সাউন্ড রেকর্ড করতে পারে। এই মুহূর্তে আমরা K8 মাইক্রোফোনটি দিয়ে সাউন্ড রেকর্ড করছি। এই সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর এই মাইক্রোফোনটির আরও একটি বিশেষ গুণ হচ্ছে এই মাইক্রোফোনটি আপনার আশপাশে থাকা নয়েজ থেকে আপনার ভয়েসটুকুকে খুব সুন্দরভাবে ক্যাপচার করে আপনাকে গিফট করে দিতে পারবে বলা যায়। সো বন্ধুরা, আমি তারপরেও আরো একটু স্পেশাল একটু গেয়ে শোনাচ্ছি আপনাদেরকে, একটু গান গেয়ে শোনাচ্ছি। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শুরুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শুরুতে নদী যেন বয়। সো গাইস, আপনারা শুনতেই পেলেন যে এই মাইক্রোফোনটি আপনাকে কত সুন্দর এবং ক্রিস্টাল ক্লিয়ার একটি সাউন্ড আপনাকে দিতে পারবে। সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ক্ষুদ্র পরিবারের সদস্য হয়ে যেতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।